আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা একেবারে সস্তায় পানির দামে একেবারে টিপটপ কন্ডিশনের কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই এই টাইপের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা আবার সাজেশন করব। আর বেশ কিছুদিন যাবত আমরা কম বাজেটের গাড়িগুলো আপনাদের মাঝে প্রেজেন্টেশন করেই যাচ্ছি। আর সেই সাথে আজকের গাড়িটা হচ্ছে টাফি, দেখতেই পাচ্ছেন টাফির 45DI যে ট্রাক্টরটি অনেকেই রয়েছেন যারা কেনার জন্য মুখিয়ে থাকেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই ট্রাক্টরটি কেনার জন্য মালিকের সাথে কথাবার্তা দাম দর করে নেবেন, কারণ এইসব গাড়ি বেশিক্ষণ থাকে না, যেহেতু একেবারে কম বাজেটের গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটা হচ্ছে 16 মডেল, কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, 1 টাকারও বাড়তি কাজ নেই, রানিং গাড়ি। রোটার কিনে রোটারেও চালাতে পারেন, চাইলে কিন্তু আপনারা চাষে তো ব্যবহার করতে পারেনি, চাইলে কিন্তু ট্রলিতেও ব্যবহার করতে পারেন। আর গাড়িটা চাষের গাড়ি। আর দেখতেই পাচ্ছেন গাড়িটার যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড সব কিছু মিলিয়ে, চাকার বিট কন্ডিশন সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা ফার্স্ট ক্লাস। আর সেই সাথে কম বাজেটের গাড়ি। আর আপনাদের কোনো প্রকারের কোনো কাজ করাতে হবে না, মোবিল একটুও খায় না, মোবিলেও কোনো সময় ইঞ্জিনে কোনো গ্যাস করে না। সেই সাথে আপনারা তো অবশ্যই দেখে শুনে নেবেন, গাড়ি চালিয়ে শুনে বুঝে দাম দর করে লোকেশনে যাবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে দিনাজপুর জেলায়। আপনারা যারা উত্তরবঙ্গে দিনাজপুরের আশেপাশে রয়েছেন ইজিলি আপনারা গাড়িটা দেখে আসতে পারেন। তো এত সুন্দর একটি গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা এটা চাওয়া হচ্ছে। এরপরেও যদি কিছু দাম দর করতে চান দাম দর করে নেবেন, সেটা আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে বুঝে তারপর গাড়ি কিনবেন। কাগজপত্র সব কিছুই কমপ্লিট রয়েছে, এখন আপনারা বাদ বাকিটা কথাবার্তা বলে নেবেন। গাড়িটার স্টার্ট সাউন্ড শুনতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমরা নিত্য নতুন গাড়ি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেই থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।